হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা ভালোই আছো। কিন্তু আমরা ভালো নেই। আমাদের এখানে 2-3 দিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। ওই দেখো আকাশের অবস্থা, আর নিচে কাটা খাল যেটা জলে সম্পূর্ণ ডুবে গেছে। মনে হচ্ছে যতক্ষণ না বন্যা হবে ততক্ষণ পর্যন্ত বৃষ্টির হাত থেকে রেহাই নেই। এটা হচ্ছে বিকেল 5টা নাগাদ একটা দৃশ্য। এর কিছুক্ষণ পরই দেখো কি কালো হয়ে গেছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, মনে হচ্ছে কত বছরের মতো এবারও বন্যা দেখা দেবে আমাদের এখানে। গত বছরের তো প্রচুর লস হয়েছিল প্রচুর লোকের। এবারও বৃষ্টি কিছুতেই কমছে না। যাই হোক, ভালো থেকো তোমরা। গুড নাইট।